আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিসমিল্লাহ পোল্ট্রি ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে মুরগি উঠিয়েছি সকালে, এখন হচ্ছে সন্ধ্যা। তো সকালে লাইট ফিড দিয়েছিলাম, দুপুরে রেনাসি, আর এখন ইনশাল্লাহ দিব হচ্ছে ডক্সিবেট না, সরি ভুল হয়েছে। ওই ডক্সিবেট দিয়ে আমি আগে ব্রুডিং করতাম, এখন ব্রুডিং করি শেফা ওয়ান। এই হচ্ছে শেফা ওয়ান, যে রেনাল ভেট, এটা হচ্ছে নেপ্রোকেয়ার গ্রুপের রেনাল আর 2+। তো এই তিনটা ওষুধ আমি এখন রাতে দিব, আবার সকালে দিব থায়াবিন। ইনশাল্লাহ আগামীকাল সকালের একটি ভিডিও আপলোড করব। তো যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খাবার দিয়েছিলাম, খাবার শেষ করে ফেলছে, গুঁড়া হয়তো বা অল্প কিছু আছে। আর খাবার ট্রে, এই যে ট্রেগুলো সাজায় রাখছে এই পাশে, ট্রেতে দিব। আর পানি, দুপুরের পানিটা একটু বেশি দিয়েছিলাম, এটা সি দিয়েছিলাম। সির পানি 12 লিটার পানি দিছিলাম। 12 লিটার পানি খাইতে পারে নাই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। এখন খাবার ট্রেতে খাবার দিব। তো খাবার দেওয়া শেষ, এখন ওদেরকে খাবারটা পরিবেশন করতে হবে। উঠিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আপাতত খাবার দেওয়া শেষ, এখন পানির ব্যবস্থা করব। পানি হচ্ছে এই পাশে, এই যে। এখন তো মোটামুটি ভালোই ঠান্ডা বাইরে, এই জন্য গরম পানির ব্যবস্থা করছি। ওগুলো হচ্ছে গরম পানি। পানি রেডি, এখন পানি দিব। পানি দিয়ে ওদেরকে ওদের মতো রেখে বাসায় চলে যাব। খাবার পানি দেওয়া শেষ, এখন বাসায় চলে যাব। তো এই হচ্ছে আমার প্রথম দিনের রাতের ওদের যেই পরিচর্যা, ওই পরিচর্যাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথম খাবার আগে খাওয়াইয়া শেষ করছি, ওই যে পেপারের খাবারটা। তারপরে আমি ট্রেতে খাবার দিলাম, তারপরে পানি দিলাম। পানিতে দিয়েছি হচ্ছে প্রথম দিন রাতে 2+, নেফকেয়ার, আর হচ্ছে শেফা ওয়ান, এই তিনটা দিয়েছি। আর এখন পানি দিয়েছি, খাবার দিয়েছি, আর মোটামুটি হিটও আছে ভালো, বাচ্চা ছড়ায় ছিটাই আছে বলা যায়। আর হুপারের নিচে অবশ্যই শীতের দিন যেহেতু হালকা একটু ভিড়াভিড়ি থাকবে। যাই হোক, তো আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চাগুলো অনেক সুস্থ ছিল, সুস্থ আছে একবারে, খুব তরতাজা। মানে একটা আছে যে দুর্বল ভাব, ওই রকম না, দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে। আমার জন্য দোয়া করবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।